নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু বং ট্রাভেল চ্যানেল। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ব্লগ। এটা কোনো ট্রাভেল ব্লগ নয়, এটা হলো আমি আজকে কথা বলবো একটা মাইক্রোফোনের ওপর, যেটা হচ্ছে মাইক্রোফোন বা সাউন্ড, যেটা আমাদের ব্লগের জন্য একটা মেন জিনিস, যেটা ছাড়া ব্লগ অসম্পূর্ণ। তো আজকে আমরা কথা বলবো সেই ব্লগের সাউন্ড নিয়ে। তো সাউন্ড আমি কি ইউজ করি, আমার পার্সোনাল ওপিনিয়ন কি, আর অবশ্যই এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, কোনো কোম্পানি আমাকে এটা করার জন্য পয়সা দেয়নি। এখানে আমি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আমার যেটা মনে হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এই ভিডিওতে আমি যেটা বলবো প্রথমেই, সেটা হচ্ছে আমাদের যে ব্লগ যারা করি, বিশেষ করে বিগিনার ব্লগার্স যেমন আমি নতুন ব্লগ করা শুরু করেছি। তো আমার প্রথমেই যেটা মনে হয়েছিল ব্লগ করার সময়, সেটা হচ্ছে আমার যে কথাগুলো সেটা তোমাদের কাছে প্রপারলি পৌঁছানো দরকার, কারণ এটা খুব জরুরি। তো আমি ধরো কোথাও একটা বেড়াতে গেলাম, যেখানে গিয়ে আমি তোমাদেরকে কোনো একটা ভিডিওর মাধ্যমে কিছু দেখাচ্ছি, সেটা তোমাদেরকে প্রপারলি দেখাতে পারছি, কিন্তু সেটার এগেনস্টে আমি যে কথাগুলো বলছি সেইগুলো, যেগুলো আমি সেটা সম্পর্কে বলছি, যেগুলো আমি তোমাকে প্রপারলি যদি শোনাতে না পারি, তো সেখানে একটা মিসকমিউনিকেশান হয়ে যায়। কারণ আমি যে কথাটা বলছি, যেটা তোমরা যদি বুঝতে না পারো, তোমরা মাঝপথে ভিডিওটা ছেড়ে বোরিং হয়ে বেরিয়ে যাবে, কারণ তোমরা আমার কথাটা বুঝতে পারছো না। আর এটাই হচ্ছে মেন প্রবলেম হয় আমাদের বিগিনার ব্লগারদের জন্য, যেটা ওভারকাম করার জন্য আমাদের দরকার একটা প্রপার মাইক। তো এই মাইকটা আমাদের মতো গরিব প্রথম দিকের ব্লগারদের জন্য যেটা মেন, সেটা হচ্ছে আমরা কোনো দামি মাইক্রোফোন অ্যাফোর্ড করতে পারি না। তো যে কারণে আমরা যেটা করতে পারি, যেটা আমাদের সবার কাছে থাকে, এরকম একটা হেডফোন আমাদের সবার কাছেই থাকে, অথবা 3.5 বলা যে হেডফোনগুলো, যেগুলো আমরা গান শুনি, সেইগুলোও আমরা ইউজ করতে পারি ব্লগিংয়ের জন্য, কারণ তার মধ্যেও মাইক থাকে। আমরা যে ডিভাইস দিয়ে রেকর্ডিং করি, সেটার যে নয়েজ ক্যান্সেলেশন কোয়ালিটি থাকে, সেটার থেকে এই মাইকের নয়েজ ক্যান্সেলেশন কোয়ালিটি অনেক বেশি ভালো হয়, যেটা তোমরা বুঝতে পারবে আমি যখন এই মাইকগুলোর মধ্যে তফাৎ দেখাবো। আমরা যখন কোনো ভিডিও করি, সেই ভিডিওর যে টপিকটা নিয়ে আমি তোমার সাথে কথা বলছি, যখন ভিডিওটা দেখাতে দেখাতে সেটার ব্যাপারে আমি কোনো বর্ণনা করছি, সেটা যদি তোমরা প্রপার শুনতে না পারো, তাও তোমাদের কাছে মনে হয় ভিডিওটা অনেক বেশি বোরিং কারণ তোমরা সেই ভিডিওটার সাথে কানেক্ট করতে পারো না প্রপারলি। তো যেটা মেন দরকার, আর বিগিনার ব্লগারদের কাছে সেটা খুবই জরুরি, কারণ অডিয়েন্স ধরে রাখার জন্য তোমার কথাগুলো তাকে শুনতে হবে। যেমন ধরো আমি তোমার সাথে সাপোজ সামনাসামনি কথা বলছি, বা তুমি যদি আমার ভাষা বুঝতে না পারো, তুমি যদি আমার কথা বুঝতে না পারো, তাহলে তুমি স্বভাবতই আমার সাথে ইন্টারেস্ট হারিয়ে ফেলবে আমার প্রতি, আর তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে বেরিয়ে যাবে, তো যেটা ঠিক নয়। তো আমি সেই কারণেই বলি যে কথাটা হচ্ছে মেন, মানে কথা বলতে তুমি যে সাউন্ডটা, সেটা মেন, যেটা শোনানো দরকার। তো যেটার কারণে আমরা ইউজ করি একটা হেডফোন বা যে কোনো একটা মাইক। তো ফোনের যে ইনবিল্ট মাইক থাকে, সেটাও ইউজ করতে পারি আমরা, অনেকে সেটাও ইউজ করে, কিন্তু সেটার যেটা নয়েজ ক্যান্সেলেশন কোয়ালিটি থাকে, সেটা খুবই জঘন্য হয়। কারণ তুমি যে কথা বলছো, তোমার কথা বাদে পারিপার্শ্বিক যত শব্দ থাকে সব কিছুই ওর মধ্যে ধরে নেয়, কিন্তু তোমার কথাটা সেই কারণে অনেক কমে যায়, মানে সেই সাউন্ড কোয়ালিটিটা অনেক ম্যাটার করে, যেটা আমরা করতে পারি একটা নর্মাল হেডফোন দিয়ে। প্রথম কথা হচ্ছে এটা যেটা সুবিধে, একটা হচ্ছে ব্লুটুথ হেডফোনের, যেটা হচ্ছে ক্যামেরার সাথে তুমি অনেক ফ্রি থাকতে পারবে ব্লুটুথ হেডফোন ইউজ করলে, আর ব্লুটুথ হেডফোন এখন অলমোস্ট সবার কাছেই থাকে। তো সেই হেডফোন দিয়ে আমরা রেকর্ডিং করতে পারি। তোমাদের সাথে এখন দু রকমের মাইক দিয়ে পরপর কথা বলবো, তোমরা দেখতে পাবে স্ক্রিনের ওপরে পরপর নাম আসছে আমি যখন যেটা দিয়ে কথা বলছি। তো একটা হচ্ছে আমার এই ব্লুটুথ হেডফোন, আর একটা হচ্ছে আমার এই মাইক। তো দুটোর মধ্যে ভ্যারি তোমরা নিজেরাই বুঝতে পারবে দুটোর মধ্যে কোথায় তফাৎ। তো চলো কথা বলতে বলতে যেটা মেন, সেটা হচ্ছে আমি যখন কথা বলছি, তো তুমি বুঝতেই পারছো, আমি যখন ব্লুটুথ হেডফোন দিয়ে কথা বলছি, তখন আমার পারিপার্শ্বিক যেসব নয়েজ আছে, যেমন আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এর পাশেই হচ্ছে রাস্তা। তো এই রাস্তা দিয়ে কন্টিনিউয়াস লোকজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, যেটার আওয়াজ এই হেডফোন দিয়ে শোনা যাচ্ছে। আর যেটা হচ্ছে এই মাইক হেডফোন দিয়ে মাইক দিয়ে যখন আমি কথা বলছি, তো মাইক দিয়ে এই নয়েজগুলো অনেকটা বেশি ক্লিয়ারলি ক্যান্সেল করছে মাইক, আর ব্লুটুথ হেডফোন যেটাকে করতে পারছে না। আমি এখন যে কথা বলছি, আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ আসছে, কারণ রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সেই গাড়ির নয়েজটা আশা করছি তুমি শুনতে পাচ্ছি, যেটা আমি এখন ব্লুটুথ হেডফোন দিয়ে কথা বলছি। তো এই ব্লুটুথ হেডফোন দিয়ে কথা বলার জন্য এই নয়েজটা পুরোপুরি শোনা যাচ্ছে। আমার কথা কতটা ভালো শোনা যাচ্ছে আমি সেটা বুঝতে পারছি না এখানে, যেটা তোমরা ভালো বুঝতে পারছো। তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা হচ্ছে এই নয়েজটা ক্যান্সেল করার জন্য আমি যখন মাইক দিয়ে কথা বলছি, তো মাইক দিয়ে যখন কথা বলছি, এই নয়েজটা তোমরা বুঝতে পারছো কতটা ক্যান্সেল হচ্ছে, কারণ আমি এটা আগে থেকে ইউজ করছি তাই জানি। আর ব্লুটুথ হেডফোন যেটা পারছে না ক্যান্সেল করতে, তো সেটা তোমরা শুনতেই পাচ্ছ দুটোর মধ্যে তফাৎ কতটা কি হচ্ছে। আর ইনবিল্ট মাইক তো আমি ইউজ করছি না, কারণ ইনবিল্ট মাইকের
খুবই জঘন্য, মানে আমার ফোনে অন্তত আমি যেটা রেকর্ডিং ডিভাইস ইউজ করি সেটার জন্য খুবই জঘন্য সেটার ইনবিল মাইক। তো যে কারণে আমি ইনবিল মাইক একদম কথায় আসছিই না। তো আমি ওই জন্য এই দুটোর মধ্যে কম্পেয়ার করে তোমাদের দেখাচ্ছি। তো আমার কাছে ব্লুটুথ হেডফোনের থেকে মাইক অবশ্যই বেটার, কারণ দামটা একটা ম্যাটার করে। তবে একটা কথা বলবো, যারা নর্মাল ব্লগার তারা ব্লুটুথ হেডফোন দিয়ে করতে পারে, যেটা ইনবিল মাইকের থেকে তো 100 গুণ অনেক ভালো। আমি যে মাইকটা ইউজ করছি আমি তোমাদের সাথে দেখিয়ে দিই, সেটা হচ্ছে JBL লাভালেয়ার মাইক। এটার মডেল নাম্বার হচ্ছে CSLM20B। এই হচ্ছে সেই মাইক্রোফোন যেটার মাধ্যমে আমি কথা বলছি, আমার কলারে লাগানো আছে। তো এছাড়া আমি যেটা দেখছি সেটা হচ্ছে এই মাইক্রোফোনটা যেটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে এটার মধ্যে একটা বিরাট বড় তার দিচ্ছে, যেটার মাধ্যমে তুমি তোমার ফোনটার সাথে বা তোমার যে রেকর্ডিং ডিভাইস সেটার থেকে অনেক দূরে দাঁড়িয়ে তুমি আরামসে কথা বলতে পারবে ফ্রিলি, কোনো হ্যাজেল ফ্রিভাবে। আর এটার নয়েজ ক্যান্সেলেশনটা এতই ভালো যে তুমি যদি মোটো ব্লগার হও, তুমি মোটো ব্লগিংয়ে যে হাই স্পিডে গাড়ি চালালে যেটা হাওয়া ঢোকে সেটাকেও সম্পূর্ণরূপে ক্যান্সেল করে দেয়, তোমার কথাটা খুব ক্লিয়ারলি শোনা যায়। তো এই হচ্ছে ব্যাপার, একদম বেসিক কনসেপ্ট আমি যেটা বললাম। তো চলো এবার দেখে নিই আমাদের এই আনবক্সিংয়ের ভিডিও। সো আশা করছি তোমরা দেখে নিলে এই আনবক্সিংটা। তো এটা আমার স্টাইলে করা, একটু অন্যভাবে আনবক্সিং। এই আনবক্সিংটা দেখে আশা করছি তোমাদের ভালো লেগেছে। এই মাইকটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, যেটার আমার প্রাইস পড়েছিল 800 টাকা মতো, ওই 799 মতো। এটার অরিজিনাল এমআরপি আছে হচ্ছে 2000 টাকা মতো, 2000 একদম এমআরপি, এটা ইনক্লুডিং ট্যাক্স। তো এটার ওপর তোমার যেটা যা পড়বে, এটা তুমি অফার দিয়ে আমি পেয়েছিলাম এই টাকায়। এটা তুমি যদি অনলাইন থেকে কিনতে যাও তো সেক্ষেত্রে তুমি দুটো জায়গা থেকে কিনতে পাবে, অ্যামাজন আর ফ্লিপকার্ট। আর এছাড়া এটার একটা সেম মাইক্রোফোন আছে যেটা হচ্ছে বোয়ার। তো বোয়ার মাইক্রোফোনটাও অলমোস্ট এরকমই দাম বা এর থেকে একটু কম দাম, কিন্তু পার্সোনালি মনে হয়েছে বোয়ার থেকে এটা বেস্ট। তো কোথাও যেন ওটার থেকে এটা আমার বেটার সাউন্ড কোয়ালিটি লেগেছে, যে কারণে আমি এটা কিনেছি। তো তোমরা আশা করছি এটা বুঝতেই পেরেছো দুটোর মধ্যে সাউন্ড কোয়ালিটির কোথায় তফাৎ। আর এটার আরেকটা ব্যাপার আছে যেটা হচ্ছে এই মাইক্রোফোনের একটা বিশেষত্ব, সেটা হচ্ছে এই মাইক্রোফোনের একটা 3.5 জ্যাক দেয়। যে 3.5 জ্যাকটা তুমি তোমার মোবাইল বা ক্যামেরা যেখানে 3.5 জ্যাক সাপোর্টেড সেখানে তুমি ইউজ করতে পারো। আর এটার ডুয়েল মোড আছে, একটা হচ্ছে স্মার্টফোন মোড আর একটা হচ্ছে ক্যামেরা মোড। এখানে দুটো একটা সুইচ আছে, যে সুইচটা আপ ডাউন করলেই এইটা চেঞ্জ হয়ে যায়, যে ক্ষেত্রে তোমার অনেকটা বেশি সুবিধে হয়। তুমি যখন এটা ইউজ করছো এটার মধ্যে একটা ছোট্ট ব্যাটারি আছে, যে ব্যাটারিটা তুমি যখন ক্যামেরা মোডে ইউজ করছো তখন সেই ব্যাটারিটা খুব ভালো কাজ দেয় মাইকটাকে এনহ্যান্স করার জন্য, সাউন্ড কোয়ালিটি বাড়ানোর জন্য। আর এটাকে এছাড়া তুমি কম্পিউটার দিয়েও ইউজ করতে পারো, কম্পিউটার দিয়ে তুমি যখন কোনো রেকর্ডিং করছো সেটাও দিয়ে ইউজ করতে পারো। আর এটার সাথে আর একটা পেন্সিল টু 3.5 কনভার্টার দেয়, যেটা তুমি ডিরেক্ট কোনো অ্যাম্পলিফায়ারে অ্যাড করতে চাও বা কোনো সাউন্ড কার্ড দিয়ে অ্যাড করতে চাও, তো সেক্ষেত্রে এটা খুব ভালো প্রযোজ্য। তো এই গেল টোটাল অলমোস্ট ব্যাপার। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদেরকে বলো। আমার এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আর একটা ভাইটাল কথা, যারা তোমরা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো
আর যারা করোনি দুজনকেই বলছি, সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইবের পাশে একটা বেল নোটিফিকেশানের অপশান আছে, যে বেল নোটিফিকেশানটা ক্লিক করার পর ওখানে অল নোটিফিকেশান বলে একটা অপশান আছে, যেটা তোমরা সিলেক্ট করে নেবে। তাহলে কি হবে, নেক্সট আমি যে কটা ভিডিও দেবো সেই ভিডিওগুলো তোমরা পেতে থাকবে। আর অবশ্যই এখানে আরেকটা কথা তোমাদের বলে রাখি, যেটা হচ্ছে আমার পরবর্তী ভিডিও অনেকগুলো আসতে চলেছে, যেগুলো অলরেডি রেডি। আর আমার নেক্সট ভিডিও হচ্ছে, আমার নেক্সট ট্যুর আছে, আমি সিকিম যাচ্ছি, তো সেই সিকিম থেকে ফিরে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর একটা ভিডিও আছে যেটা হচ্ছে গোয়ার ভিডিও। এর প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে আসবে, তো এইগুলো দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর বেল নোটিফিকেশানে ক্লিক করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো যদি ভালো লাগে। আর আমার বক্তব্য যেটা আছে আমি তোমাদেরকে বলে দিলাম। তো নমস্কার, আজকে এইটুকুই রাখছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো আবার বলছি, সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও। বাই বাই।